সিলেট জেলার গোয়াইনঘাট থানার অন্তর্গত জাফলং জিরো পয়েন্ট বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ও মনোমুগ্ধকর পর্যটন কেন্দ্র। এটি মূলত বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকা, যেখানে পিয়ান নদীর স্বচ্ছ জল, পাথরের স্তূপ, সবুজ পাহাড় এবং দূরের খাসিয়া জৈন্তা পাহাড়ের সৌন্দর্য মিলেমিশে এক অপূর্ব দৃশ্যপট তৈরি করেছে। এখানে দাঁড়ালেই স্পষ্ট দেখা যায় ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় শ্রেণী, যেখান থেকে নেমে আসে ঝর্ণার পানি, যা মিলিত হয় পিয়ান নদীতে। জাফলং জিরো পয়েন্টের বিশেষ আকর্ষণ হলো নদীর তলদেশ থেকে পাথর উত্তোলনের দৃশ্য, নৌভ্রমণ এবং শীতকালে শুষ্ক মৌসুমে নদীর স্বচ্ছ জল ও পাথরের বিছানা। বর্ষাকালে পাহাড়ি ঝর্ণার পানি এসে চারপাশ ভরিয়ে দেয়, আর শীতকালে নদী হয়ে ওঠে পাথরের রাজ্য। নদীর তীরে দাঁড়িয়ে দেখা যায় খাসিয়াপল্লীর জীবনযাত্রা এবং চা বাগানের সবুজ সমারোহ। প্রকৃতিপ্রেমী, ভ্রমণ পিয়াসু কিংবা আলোকচিত্রপ্রেমী সবার কাছেই জাফলং জিরো পয়েন্ট এক স্বর্গীয় অনুভূতির জায়গা, যা একবার দেখলে বারবার মন টানে। জাফলং জিরো পয়েন্ট শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং ইতিহাস ও সংস্কৃতির এক অনন্য মিলনস্থল হিসাবেও পরিচিত। এখানে রয়েছে খাসিয়া সম্প্রদায়ের বসতি, যাদের জীবনযাপন, ঐতিহ্য ও রীতিনীতি ভ্রমণকারীদের জন্য এক ভিন্ন অভিজ্ঞতা। খাসিয়ারা মূলত পান চাষ ও চা বাগান পরিচর্যায় যুক্ত, আর তাদের বাঁশের তৈরি ঘরবাড়ি পাহাড়ের ঢালে এক আলাদা সৌন্দর্য যোগ করে। পিয়ান নদীর স্বচ্ছ জলের পাথর তোলার দৃশ্য এখানকার আরেকটি বিশেষ আকর্ষণ। নদীর তলদেশ থেকে শ্রমিকরা জুড়ি বা নৌকার সাহায্যে নানা রং ও আকারের পাথর সংগ্রহ করেন, যা দেশের বিভিন্ন স্থানে নির্মাণ কাজে ব্যবহৃত হয়। এই দৃশ্য ভ্রমণকারীদের কাছে যেন জীবন্ত এক চিত্রকর্মের মতো মনে হয়। গ্রীষ্মে পাহাড়ি ঝর্ণার ধারা নদীকে পূর্ণ করে তোলে, আর শীতে নদীর বুকে জেগে ওঠা বালুচর, পাথরের সারি এবং কুয়াশায় ঢাকা পাহাড় মন ছুঁয়ে যায়। নৌকায় চড়ে ভারতীয় সীমান্তের কাছাকাছি চলে গেলে দেখা মেলে ডাউকি নদীর নীলাভ স্বচ্ছ জল, যা অনেক সময় নিচের পাথর পর্যন্ত স্পষ্ট দেখা যায়। এছাড়া জাফলং জিরো পয়েন্ট থেকে খুব কাছেই রয়েছে জাফলং ব্রিজ, চা বাগান এবং বিভিন্ন পাহাড়ি গ্রাম, যা ভ্রমণকে আরো রঙিন ও সমৃদ্ধ করে। সিলেট ভ্রমণে আসা পর্যটকদের জন্য জাফলং জিরো পয়েন্ট যেন এক অপরিহার্য গন্তব্য, যেখানে প্রকৃতি, সংস্কৃতি এবং মানুষের জীবন একসাথে এক সুন্দর গল্প বলে।